বইছে বাতাস আকাশ জুড়ে বৃষ্টি গুড়ি গুড়ি আকাশ মাঝে মেঘের ফাঁকে আলোর লুকোচুরি বাদল দিনে বৃষ্টির গন্ধে চারিদিক জুড়ে ছড়ায় শোনা যায় কেবল রিমঝিম শব্দ বাদল ঝরছে ধারায় নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে ওগো আস্তরা যাসনে ঘরের বাহিরে বাদলের ধারা ঝরে ঝড় ঝড় আউশের ক্ষেত জলে ভর ভর কালিমাকা মেঘের ওই পারে আধার ঘনিয়েছে দেখো চাহিরে ওগো আস্তরা যাসনে ঘরের বাহিরে বইছে বাতাস আকাশ জুড়ে বৃষ্টি গুড়ি গুড়ি আকাশ মাঝে মেঘের ফাঁকে আলোর লুকোচুরি বাদল দিনে বৃষ্টির গন্ধে চারিদিক জুড়ে ছড়ায় শোনা যায় কেবল রিমঝিম শব্দ বাদল ঝরছে ধারায় কদম ফুলের মিষ্টি গন্ধে বাদলে শুইয়ে পড়ে বন্ধ ঘরে বাদল দেখে ছেলেবেলা মনে পড়ে বাদল ধারা গাছের পাতায় তুলে রিমঝিম সুর বাদল ঘন ভেজা গন্ধে ভেসে যায় বহুদূর নিঝুম বনের বাদল আনে ঝুমঝুম শব্দ ধ্বনি ধুলোর ধারায় বাদল যেন অতল সুরের খনি বৃক্ষ মাটি আকাশ সকলে ভিজতে রাজি মধুর ধারায় পাগল হয়ে ভিজতে ধরণি আজি গহীন বনে ভিজছে আজ শুকনো পাতার স্তূপ বাদল যেন তুলে ধরেছে সারা পৃথিবীর রূপ অসময়ের বৃষ্টি বিশেষ করে কাল হয়ে দাঁড়িয়েছে যেন খেটে খাওয়া মানুষদের জন্য ফাল্গুনে এমন আবহাওয়ার কারণে নষ্ট হচ্ছে রবি ফসলগুলো বিশেষ করে দুশ্চিন্তায় রয়েছে বাংলার কিছু কৃষকেরা রবি ফসলের কৃষকেরা জানিয়েছেন এমন আবহাওয়া যদি কিছুদিন চলমান থাকে তাহলে তাদের অনেক ফসলই বিনষ্ট হবে অসময়ে এমন অজাগরতা সইতে পারছে না বাংলার শ্রমজীবী মানুষেরা বসন্তের আগমনে প্রকৃতি তার নির্জলতা মুছতে শুরু করে শীতের পাতাঝরা বৃক্ষগুলো এতদিন যেন বিগত যৌবনাবৃদ্ধের মতো দাঁড়িয়েছিল রিক্ত বেশে বসন্ত এসে তাকে দান করে যৌবনের উন্মাননা মৃতপ্রায় নগ্ন ডালগুলি আসে নতুন পাতার আশীর্বাদ শুকনো মাটির বুক ফেটে গজিয়ে ওঠে মসৃণ সুন্দর ঘাস বসন্ত আসে পাখির কলকাকলি আর অপার সবুজের সমাহার নিয়ে গ্রাম বাংলা প্রকৃতি এই সময় রূপে সাজ্জিত হয় গাছে গাছে নতুন কচি পাতা আর পুষ্প মঞ্জুরি সমাহর চারিদিকে সবুজের ছড়াছড়ি দিগন্ত বিস্তৃত ধানের ক্ষেতে সবুজের ঢেউ খেলে পাতায় পাতায় আলোর নাশন প্রকৃতি ভরে ওঠে এক অনুপম সৌন্দর্যের রং বেরঙের ফুলের ফলে ভরে ওঠে গাছগাছালি কিন্তু দুঃখজনক বিষয় এই প্রকৃতি যেন তার ভাব পাল্টে ফেলছে আজকের এই প্রাকৃতিক যেন তার ভাব পরিবর্তন করে কালো মেঘে ঢেকে আসে এই আকাশটা সকালের আকাশটা কি সুন্দর দুপুর হইতে জমতে থাকে মেঘ শুরু হয় সাদা মেঘের খেলা খেলতে খেলতে ভাসতে ভাসতে সাদা মেঘগুলো কালো মেঘে পরিণত হয় আর একই সঙ্গে চলে গুড়ুম গুড়ুম ডাক আর বাতাসে ভর করে এদিক ওদিক ছোটাছুটি এভাবেই কালো মেঘগুলো আরও কালো হয়ে যায় এই কালো মেঘ দেখে চাষিদের মাথায় হাত বিশেষ করে যারা রবি ফসল চাষ করেছেন এমন আবহাওয়ার কারণে ফসল নষ্ট হচ্ছে মাঠের পর মাঠ তাই অসময়ে এমন আবহাওয়া যেন কাল হয়ে দাঁড়িয়েছে বিশেষ করে যারা রবি ফসল চাষ করেছেন তাদের জন্য